হাই, দিস ইজ ইয়াসিন পারভেজ। ধনী গরিব নির্বিশেষে, মধ্যবিত্ত নির্বিশেষে আমাদের সবারই মুখরোচক খাবার অনেক পছন্দ। চট্টগ্রামে মুখরোচক খাবার নিয়ে অনেক রকমের নামি দামি রেস্টুরেন্ট আছে। আমি ইয়াসিন পারভেজ এখন থাকবো ফুড গাইড নিয়ে চট্টগ্রামে আপনাদের সাথে। তো সাথে থাকবেন এবং এক্সপ্লোর করবেন চিটাগোঙ্গিয়ান ফুড উইথ ইয়াসিন পারভেজ। লেটস গো। Got a little bit of gasoline. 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 চলে আসলাম চট্টগ্রাম রেস্টুরেন্টে। এটা হচ্ছে জামালখানে অবস্থিত। এটা আপনার জামালখান থেকে পশ্চিম দিকে যাওয়ার সময় এটা একটা অ্যাকোয়ারিয়াম পরে হাতের বামে, এবং অ্যাকোয়ারিয়ামের অপোজিটেই হচ্ছে রেস্টুরেন্টটা। সো আমি এখন চলে আসছি এখানে। এখন আমরা 4 জন আছি একসাথে। সো আমরা 4টা বিরিয়ানি অর্ডার দিয়েছি, আর 3টে দম বিরিয়ানি অর্ডার দিয়েছি, এবং একটা হচ্ছে আপনার মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি ফর মাই মম। মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি হচ্ছে আমরা 3 ভাই বোনদের জন্য। তো এখন আমরা অপেক্ষা করতেছি, এবং আমাদের ডেকোরেশনটা মোটামুটি ঠিক আছে, এবং জায়গাটা তেমন বেশি বড় না, তবে যা আছে মোটামুটি ঠিক আছে। বলা যায় মিডিয়াম টাইপের প্লেস আর কি, তেমন বেশি বড়ও না আবার তেমন বেশি ছোটও না। সো লেটস সি, আজকে আমরা এক্সপ্লোর করব এদের খাবারের টেস্ট কীরকম, এবং এদের খাবারের কতটুকু পরিমাণ যথার্থ হচ্ছে প্রাইসের সাথে, সেটা আমরা আজকে দেখব। সো লেটস সি। হ্যাঁ, আমাদের বিরিয়ানি চলে এসেছে। প্রায় আমরা 5 থেকে 10 মিনিটের মতো ওয়েট করেছি। এখন আমাদের বিরিয়ানি চলে আসছে। তো আমরা যেটা এক্সপ্লোর করবো এখন আমাদের বিরিয়ানিটা কেমন। ওকে, তাহলে আমি প্রথমে স্পুনটা নিলাম। স্পুনটা নিয়ে আমি একটু মুছে ফেললাম। আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে কী কী আছে আমি দেখবো। এখানে একটা কাবাব দিয়েছে, তারপরে এখানে চিকেন আছে, একটা বড় পিস চিকেন দিয়েছে। হ্যাঁ, একটা মোটামুটি বড় সাইজের, খারাপ না, ঠিক আছে, একটা বড় সাইজের দিয়েছে। আর এটার একটা কাবাব দিয়েছে, আর হচ্ছে পরিমাণ মতো বাসমতি রাইস দিয়েছে, সাথে একটা আলু আছে। আচ্ছা, আমরা এখন দেখবো টেস্টটা কেমন। হ্যাঁ, তুমি হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। রাইসটা ঠিক আছে, রাইস আপনার স্বাদটা তেমন খারাপ না। দেখি চিকেনটা খাই দেখি। ভালো আছে। তবে এখানে
এক্সট্রা সালাদ দেওয়া হয় না। আর এখানে ভাতগুলো তেমন বেশি ভেজা না, একটু শুকনা মনে হচ্ছে, তাই একটু ঝোল হলে ভালো হতো। কাবাব তো ঠিক আছে। বুঝছো তুমি? একটু লেবুর রস দিয়ে নিই, আর একটু ভালো লাগবে। হ্যাঁ, ফাইনালি শেষ করলাম। সো খাবার ঠিক ছিল, তবে প্রাইসটা বলি না আমি। সেটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি ছিল একটা বাসমতি চালে, এবং চিকেনের সাইজটা বড় ছিল, একটা কাবাব ছিল, একটা আলু ছিল সাথে। ওটার প্রাইস ছিল 148 টাকা। 148 টাকা। এবং যেটা মাটন বিরিয়ানি খেয়েছি, সেটা মাটন বিরিয়ানিটা চিকেনের থেকে আরও বেশি ব্যাটার ছিল, ওটার টেস্ট আরও ভালো ছিল। চিকেন দমের থেকে মাটনের বিরিয়ানির টেস্ট আরও ভালো ছিল। ওটার প্রাইস ছিল 248 টাকা। আর কোক, প্রতি গ্লাস কোক ছিল 20 টাকা করে, আর পানি এবং অন্যান্য দামের মতো। সো আমার সাথে থাকবেন, এবং আমি রেগুলারলি আরও ভিডিও করব, এবং আই উইল এক্সপ্লোর দ্য চিটাগোনিয়ান ফুড ফ্রম ডিফারেন্ট রেস্টুরেন্ট। বিভিন্ন মুখরোচক খাবারগুলো আমি ট্রাই করব, এবং আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো স্টে উইথ মি। টাটা।